সবাইকে আসসালামু আলাইকুম। আজ শুক্রবার সকাল। মিষ্টি রোদে আজ আমার ছাদের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমার গাছের ফুলগুলো, এই হচ্ছে আমার চিন্টু, আমার পাখি। মিষ্টি রোদে আমার ফুলগুলো ঝলমল করছে। এই হচ্ছে আমাদের কালটু, সে রোদ পোহাচ্ছে। মিষ্টি রোদে তাকে মিষ্টি লাগছে। প্রতিদিনের রুটিন অনুযায়ী আমার বাজিগরদের খাবার দেওয়া হচ্ছে। এই তো তারা খাবার খাচ্ছে। তাদের শাক খুবই পছন্দ, কলমি শাক। আর এই হচ্ছে আমার ঘুঘুর ছানা।